শোল শোল শোলটি ধরবে কোনো মাছ হবে না। মানে অন্য মাছ ছাড়ার জন্য সব মাছ মার দিল। শোল কি মাছ খায়? সাফ করে দেখা কোনো মাছ ছাড়বে না। শোল জল পরিষ্কার মরিষ্কার আবার ছাড়বেন মাছ না? বয়েল মানে ওটা থাকতে গেলে কোনো মাছ ছাড়বে না, সব মানে খায় সাফ করে দেবে। ওটা হলো খতরনাক। শোল বল খতরনাক, ওটা মাছের কিছু চলবে না। তাহলে আর নতুন করে মাছ ছাড়বে না? সেই মাছগুলো আসে কোন থেকে? পুকুরে তো আর এইসব ষাটি মিনিটে ছাড়া না বেশি। ওই ইরা নেই ব্যাগটা নেই, আর কি কি আছে ওইদিকে জিনিসগুলো নিয়ে সব যা। জামা কাপড় পরিনি, তুই লোন করিস না, লোন করিস না তুই যা।